কিভাবে খাবা? ও নো। হ্যালো প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন দর্শক। আজকে আবার নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও দর্শক। আজকে কিন্তু চিকেন লেগ কারি এবং এই কারি দেখা যাক আজকে উইথ রাইস, এবং দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয় দর্শক। যে উইনার হবে তার জন্য কিন্তু আকর্ষণীয় 1000 টাকা পুরস্কার দর্শক। দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। এই যে টাকাটা ফালাই রাখলাম দর্শক, দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। যখন আমি বাসিতে সিটি দেব তখন খাবা। কিভাবে খাবা? ও নো। আজকে দেখা যাবে দর্শক কিভাবে তারা খায়। আমি বাসিতে সিটি দেওয়ার সাথে ফাল ফাল প্যান্টিক কঠিন উড়াদুরা শুরু করে দিয়েছে দর্শক। দেখা যাক কে আমাদের মাঝে বিজয় হয়। যে বিজয় হবে তার হাতে কিন্তু আমরা 1000 টাকা তুলে দেবো দর্শক। দেখা যাক। কি গলায় বাজছে? এলাচ পড়ছে? আচ্ছা সমস্যা নেই, খাও। মেশিং স্টার দর্শক, মেশিং স্টার দেখে কিন্তু আরেকজনের ড্যান্স শুরু করে দিয়েছে দর্শক। দেখা যাক আজকে কঠিন স্টার শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক আজকে তাই না, আজকে ছোট মরিচের জাল হইব। জলদি সুন্দর করে রবিল মাইকে খাও। দেখা যাক আজকে দর্শক আজকে আমাদের মাঝে কে উইনার হয়, কিভাবে খায় দেখতেই পারতেছেন। দেখা যাক আজকে খাবার কেমন হয়েছে দর্শক। আমাদের ভিডিওতে যদি একটু বিনোদন পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই চ্যালেঞ্জিং ভিডিওতে কে উইনার হয় দেখা যাক দর্শক, কে 1000 টাকা নিতে পারে। দর্শক ভিডিওর ভিতরে একটু সমস্যা হয়ে গেছে, হঠাৎ করে একটু সমস্যার কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে, এই জন্য দুঃখিত। এই মেশিন কিন্তু এটা লাগাতেছে দর্শক। দেখা যাক কঠিন হাড্ডাহাড্ডি দর্শক। দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। আরে আল্লাহ, মুঝে টেবিল ঠগি মানছি মোর পোসাই রাস্তা করে হাঁটলি ওই বিয়া তো সাফা মার গিয়া দেখতে পারো না। সারা রাইল মনে কোন বাইরে গাড়ছে, কেউ কিছু কইতে পারবে না? কেউ কিছু কইতে পারবে না। বাইরে গাড়লে কেউ কিছু ভাই ভাই ছোট ভাই কিন্তু ভাই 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 এই এই যে ঠকে তো ঠকছি। এই আইয়ের আগেরটা হেই কোন হে ও যে অপমান কর রাস্তা করে যাই কইবে যে যে ওই ঠকছে এনা দুই ভাই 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 চাচা ভাই ভাই চাচা না তো বিললে না। দর্শক আমাদের মাঝে কিন্তু রবিউল বিজয় হয়ে গেছে। রবিউল একটা কড়া ডান্স দেবে। বিজয় হলে রবিউল বিজয় হলে একটা কড়া ডান্স দিতে হয় না, উড়া দুরা। ও নো, ও নো, ও নো। দর্শক আজকে এখানেই আমরা বিদায় নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।